আজকে আসলাম বার্ড শপে। যেই কারণে আসছি সেই কারণটা পরে শেয়ার করতেছি। তো প্রথমেই দেখে নেন কত কিউট একটা ককাটেল মেল, মাশাল্লাহ দিলে হোয়াইট ফেস মেল, আর হচ্ছে যে হোয়াইট ফেস পাইড একটা ফিমেল ছিল। এই দুইটা আমার অনেক পছন্দ হয়েছিল, বাট লোকটা দোকানের যেই ওনার আছে টু মাচ প্রাইস চাচ্ছিল, তাই আমি নিই নাই। মাশাআল্লাহ দিলে আমার অনেক দিনের শখ যে হোয়াইট ফেস ককাটেল রাখার, যদিও আমার বাসায় আরও দুইটা আছে। সো যাই হোক, ইনশাল্লাহ ইন ফিউচার বাজেট হলে ইনশাল্লাহ নিব আরেক জোড়া। সো অনেক কিউট লাগতেছিল মেলটা দেখে, মেলটা অনেক অ্যাক্টিভ ছিল, তাই একটু ফুটেজ নিয়ে নিলাম। সো এটা হচ্ছে যে ফিমেলটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ব্লগ রৈতিক স্পিলাইন্স। আই হোপ সবাই ফিট অ্যান্ড ফাইন আছেন, আর আমরা অনেক ভালো আছি। সো আজকে 4-5 দিন পর আপনাদের মাঝখানে আবারও ফিরে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আই হোপ ব্লগটি আপনারা এনজয় করবেন। সো একটা গুড নিউজ দেওয়ার আছে, সেটা হচ্ছে যে আমার ককাটেল ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে যে ভাবিও নাই এত তাড়াতাড়ি হচ্ছে যে ডিম দিয়ে দিবে, কারণ মাত্র 2-3 দিন আগে মিটিং করতে দেখছি। সো আমি হচ্ছে যে কোনো ভিতরে আমি নেস্টিং দেই নাই। সো নেস্টিং ম্যাটেরিয়াল আনতে গিয়েছিলাম, আর হচ্ছে যে বার্ড শপে গিয়েছিলাম বার্থডে সিডস মিক্স আনতে। এই হচ্ছে যে সিডস মিক্স বার্থডের জন্য আনছি, আর এটা আপাতত এতটুকু ম্যাটেরিয়াল পাইছি নেস্টিং এর জন্য। সো নিয়ে আসছি শুকনো অ্যান্ড ফ্রেশ। সো এটা হচ্ছে যে এখন দিয়ে দিব। সো এই যে আমার মেলটা হচ্ছে যে বাহিরে, আর ফিমেলটা হচ্ছে যে বক্সের ভিতরে। হয়তোবা আমি একটা ডিম দেখেছিলাম, হয়তোবা আরেকটা ডিম দিয়েছে। আর এই যে আমার বাকিগুলো আছে, আর ত্রিপলিটা সে খোলা হয় নাই, বিকজ 2-3 দিন ধরে অনেক বৃষ্টি পড়তেছে আমাদের এইদিকে। আর মাসাল্লাহ দিলে আমার হচ্ছে যে ওই যে দেখতেই পাচ্ছেন আমার বাজিগার ওই পেয়ার দুটোটা ফিমেল হাড়ির মধ্যে ডিম দিছে। সো এখন হচ্ছে যে আমি ব্রিডিং বক্সটা খুলবো, দেখি ইনি কি করতেছে and কয়টা ডিম পারছে। বিসমিল্লাহ। এই যে মাশাল্লাহ দিলে দুইটা ডিম পারছে মিনি। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দুইটা ডিম। সো আমিও এখন নেস্টিংটা দিয়ে দিব, আর ও অনেক অ্যাগ্রেসিভ মুডে আছে, আর মিলটা বাহিরে। তো এই হচ্ছে যে ডিম ডিম দুইটা, আমি ডিম দুইটা এইখানে রাখলাম সেফটির জন্য। এখন হচ্ছে যে ওদের ব্রিডিং বক্সে আমি দিয়ে দিব ম্যাটেরিয়ালগুলো। ব্রিডিং বক্সে ডিম দুইটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে ও হ্যাচ করতে পারে ডিমগুলো। অ্যান্ড আই হোপ ভালো একটা রেজাল্ট পাবো এবার, ইনশাআল্লাহ। দেখা যাক, আল্লাহ ভরসা। দেখতে পাচ্ছেন উইনি চলে আসছে ওর ডিম দুইটা ওম দেওয়ার জন্য। ব্রিডিং ম্যাটেরিয়াল ও পেয়েছে। উইনি। সো ওদেরকে আমি আর এখন ডিস্টার্ব করবো না, এখন হচ্ছে যে আমি ব্রিডিং বক্সটা লাগাই দিব। টেস্টিং দিয়ে দিলাম। সো ইনশাল্লাহ আই হোপ ভালো রেজাল্ট করবে। সবাই দোয়া করবেন ওদের জন্য, যাতে অতি তাড়াতাড়ি আমরা নতুন নতুন ককাটেলের বেবিস দেখতে পাই।